জয় জগন্নাথ সবাইকে। তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় আছি। হ্যাঁ, আমরা যাচ্ছি পুরীতে। তাই পুরী যাওয়ার জন্য আমরা বিকেল 5টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আমাদের ট্রেন ছিল শালিমার থেকে, তাই লোকাল ট্রেন করে আমরা প্রথমে হাওড়া স্টেশন, তারপরে হাওড়া থেকে ট্যাক্সি নিয়ে শালিমার স্টেশনে পৌঁছে গেছিলাম। আমাদের ট্রেন ছিল রাত্রির 8টা 40-এ। আমাদের ট্রেন ছিল 12881 শালিমার-পুরী গরিব রথ এক্সপ্রেস। আর ট্রেনটি ছিল সম্পূর্ণ এসি LHB কোচ। আর আমার সিট পড়েছিল আপারে। ডিনার আমরা বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, ফ্রাইড রাইস, ডিম কষা এবং পনিরের তরকারি। আর ভোর 5টা 10-এ আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছিলাম। সেখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম হোটেল যাওয়ার উদ্দেশ্যে।